সাগৰৰ ৰুদ্ৰৰূপ মই দেখিছিলো আৰু শুনিছিলো তাৰ বিশাল আৰ্তনাদ। সমুদ্ৰ তীৰলৈ হঠাৎ এনিশা আহি বিছনাত শুই শুই কিবা কিবি ভাবি নিজৰ মনৰ খবৰ লৈ হঠাতে শুনিছিলো সমুদ্ৰৰ বিশাল আৰ্তনাদ, গৰ্জন মহাসাগৰ, বুভুক্ষ সমুদ্ৰ। মই সুধিলো, কিয় তুমি খুদিত? হে মহান জলরাশি, ইমান পানি তোমার বুকুত, তথাপি তুমি কিয় পারো তৃষ্ণাটোর? অনেক নদী, কত উপনদী প্রতিদিনে যেন করা নাই তোমাক স্মরণ, তথাপিও আজি তুমি বুভুক্ষ কিয়? ইয়ো এটা অদ্ভুত কথা। হে মহান, তোমার অপরূপ রূপর নাই যে তুলনা, নাই যে তোমার ক্ষয়। কোনো এক দরদি কবি মাগে মাথো তোমার বিশালতা পুঞ্জীভূত হৃদয়, হাজার কবিয়ে মনের ভাষারে তোমারই লগ লয়। হে সুন্দর, হে দুর্জয়, তোমার অশান্ত রূপ অতি অনুপম। হে দুর্গম, দুরন্ত তোমার রূপ যেন প্লাবিত রুদ্র, নিজ মদগর্বত হই বলিয়ান করি দুরন্ত কল্লোল, হই আসা তুমি মহিয়ান। তোমার কারণে কত গুণমুগ্ধ লোকে তোমার এই কথা ভাবি করে হাহাকার, নিদিবনে অমৃত ভান্ডার আমাকো এবার। হে মহাবাহু, পরিত্যাগ করা কালরূপ তোমার, হওয়া প্রকৃতিস্থ, গোলানে পাহরি ইমান সোনকালে সেই পুরনা দিনের কথা, দেবাসুর মিলি তোমার বক্ষর পরা আনিছিল আজরি অমৃত পাত্র, নিজকে উজাড়ি নিঃস করি বিলাই দিছিলা উচ্ছয় শ্রবা লক্ষ্মী আর সরস্বতী, নিজলৈ নেভাবি আনর ভাবে হৃদয় বিচারি তুমি করেছিলা আত্মত্যাগ, সেয়েহে তোমার নাম বিশালতা। দিবানে মোক তোমার বিশালতা, দিবা মোক তোমার উগ্রতা, আর মাগিব পারুনে মই তোমার অপরিসীম মহানতা। দূর দিগন্ত ব্যাপী অপার তোমার খ্যাতি, দেবরও দুর্লভ তুমি, দিবানে শক্তি মোক আগুয়াই যাওয়া এক নতুন জীবন গড়িবল, এক নতুন পথর সন্ধান বিচারি লবলৈ।